জি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ। আমার বহুমুখী প্রজেক্ট সম্পর্কে আপনাদের আগেই অবগত করেছিলাম। আজকে আবার নতুন করে প্রজেক্টের কতটুকু অগ্রগতি হয়েছে আপনাদের জানাচ্ছি। এই যে মরিচের গাছগুলো দেখতেছেন, প্রচুর মরিচ মরিচ খাইছি, ভর্তা বাড়তি বাসায় অনেক। এই যে আজকে বিষ দিচ্ছি, দেখেন এখনও কত মরিচ ধরছে। এই গাছটা লক্ষ্য করুন, এখনও গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল আছে। বিষ দিচ্ছি কারণ যে কোনো ফসল নষ্ট হওয়ার পেছনে পোকাই দায়ী। গাছের যত্ন না নিলে গাছ হয় না। গাছ শুধু লাগাই রাখবেন, গাছের যত্ন নেবেন না, সেই ক্ষেত্রে ফলন ভালো পাবেন না। যত্ন করতেই হবে। বহুমুখী প্রজেক্টের আওতায় এই যে আমার কবুতরের বাসাগুলো দেখেন, প্রত্যেকটা ঝুড়িতে, প্রত্যেকটা খুপে খুপে কবুতর বাসা বেঁধেছে। এটা আমাদের ডিপুর, দিনাজপুর ডিপুর যে শেডের উপরে। কাছ থেকে দেখুন, দেখুন কবুতরগুলো। এইদিকেও কত সুন্দর। সামনে লম্বা করে ধরেন, সামনের যে একটা চৌবাচ্চা দেখতে পাচ্ছেন, এটাতে মূলত পানি দিয়ে রাখি, পানি দিয়ে ভরে রাখি। কবুতরগুলো এখান থেকে পানি খায়, এটা পানিতে ভরা হবে। আজকে পরিষ্কার করেছি। আর বহুমুখী প্রজেক্টের আওতায় এই যে এখানে আমার লাউ গাছ, লাউ গাছগুলোতেও আজকে বিষ দিলাম। লাউ গাছগুলো জাংলা দেই নেই, মাটির উপরেই হচ্ছে। এই যে লেবুর গাছ আবার পোকা ধরেছে। ওই যে স্যাঙ্গা পোকাগুলো লেবুর কচি পাতা খেয়ে ফেলে, এই জন্য যে বিষ প্রয়োগ করছি। আজকে কয়েকদিন ধরেই বিষ দিতে চাইতেছি, কিন্তু আসলে বৃষ্টির কারণে দিতে পারি নাই। আজকে আবার রোদ আছে। যে এটা কিন্তু কামরাঙ্গা মরিচ, ওই যে ইয়ের মতো হয় আর কি, ক্যাপসিকামের মতো যে একটা মরিচ হয় ওইটা। এই গাছগুলোর পাতা দেখুন পোকায়ে খেয়ে ফেলেছে। আজকে পোকার খবর আছে, খুব ভালোভাবে বিষ এনেছি। এইটা চাল কুমোরের গাছ। এই গাছটা অনেক সুন্দর হয়েছে, ওই যে ফুল দেখতে পাচ্ছেন। চাল কুমোরের গাছের ফুল আসতে শুরু করেছে। লেবুর গাছগুলোতেও লেবু আসতেছে, দেখেন এই যে লেবু আসতেছে, কিন্তু এই যে লেবুর কচি পাতাগুলো স্যাঙ্গায়ে খেয়ে ফেলে। এই যে এই গাছটাতেও লেবু আছে, এটা মোটামুটি বড় হয়ে গিয়েছে। চাল কুমোরের গাছটা সবচেয়ে বেশি বড় হয়েছে, সুন্দর হয়েছে। আশা করতেছি খুব অল্প সময়, আর এক সপ্তাহের ভিতরে আমি ফলন পাবো। এখানে পেঁপে গাছও আছে, পেঁপে গাছগুলো বড় হচ্ছে। এগুলো বিষ দিয়ে দিই, তো পোকা অনেক ক্ষতি করে। আর ডিপুর পাশেই যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এই ক্ষেতগুলোতে আমি ভাইর বা দার্কি পেতে মাছ মারি।